দেশ গ্রামে হানি কমছে, সব জায়গাতে হানির একটা স্রোত আছে। ওই স্রোতে প্রচুর মাছ পাওয়া যাইতেছে। দেখেন এ লোকটা জাল দিয়ে খেয়ে অনেক মাছ ফেলু খালের ভিতরে। দেশে মানুষ এখন খালি জাল দিয়ে মাছ পেতেছে। অনেক ভালো লাগে তাদের থেকে, যারা জাল দিয়ে মাছ ধরে। মাছ পেলে এরা কত খুশি বা আনন্দ। এরা খাও, অনেক সময় বিক্রিও করে। সকলে মাছ ধরেন বেশি বেশি।